আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো, আমি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম আমার চ্যানেলে, সেটা হচ্ছে আপনাদের পাখিদের সফট ফুড বিষয় নিয়ে। কিভাবে একটা ভালো সফট ফুড আপনি আপনার পাখিকে তৈরি করে দিতে পারেন, হেলদি একটা সফট ফুড খুব কম খরচে, এটা নিয়ে কথা বলেছিলাম। তো এখানে খুব কমন একটা সমস্যা নিয়ে আপনারা প্রশ্ন করেছেন কমেন্টসে, ইভেন আমার ফেসবুকে অনেকে ইনবক্স করেছেন যে এটা আপনাদের একটা কমন সমস্যা যে আপনাদের পাখি সফট ফুড বা শাকসবজি ফলমূল এগুলো খেতে চায় না। তো আপনারা কি করবেন যে এই পাখিগুলো এইগুলো খেতে চায় না, কিভাবে খাওয়াবেন বা কিভাবে অভ্যস্ত করাবেন? খুবই সহজ একটা বিষয়। আমি আমার এর আগের অনেক ভিডিওতে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, হয়তো অনেকে ভিডিওগুলো ফলো করেননি বা লক্ষ্য করেননি, নাহলে আপনারা অলরেডি সমাধান পেয়ে যেতেন। তো আজকে আমি খুব সহজভাবে ছোটভাবে বলে দিচ্ছি এটার জন্য কি করণীয়। যদি পাখিগুলো ছোট এজের হয়, কম বয়সী হয়, ধরেন নিজে নিজে খেতে পারে, কেবল খাওয়া শিখেছে, সেই পাখির ক্ষেত্রে যেটা করবেন আপনারা, সেই পাখি এবং বড় পাখি এই এই ক্ষেত্রে এই একটা নিয়মই আপনাদেরকে ফলো করতে হবে, একটা সলিউশনই আছে, এই সমাধান আর কি। কিভাবে এইসব পাখিকে, যে পাখিগুলো শাকসবজি ফলমূল খেতে চায় না, তাদেরকে কিভাবে খাওয়াবেন। এখানে একটাই উপায়, একটাই ফর্মুলা আছে, সেটা হচ্ছে আমরা পাখিকে তো হয়তো সারাদিন পাখির খাঁচার ভিতরে দানাদার যে খাবারগুলো আছে, মানে সিড মিক্সের বাটি যেটা থাকে, এটা দেওয়া থাকে। সো এইখানে একটু বুদ্ধি খাটাতে হবে। যেটা করবেন আপনি, ধরেন আজকে সন্ধ্যাবেলায় আপনি আপনার পাখির খাঁচা থেকে যে সিড মিক্স বা দানাদার খাবার যে বাটিটা আছে, এটা বের করে ফেলবেন। ইভেন এটার সাথে যে পানির পট থাকে, পানির যে বাটি থাকে, সে পানিটা সহ খাঁচা থেকে বের করে ফেলবেন। তো সারা রাত এভাবে থাকবে। তো পরের দিন সকালে গিয়ে আপনারা যেটা করবেন, ওই দানাদার খাবার পানি কিছুই দিবেন না, পাখিকে কোনো খাবার দিবেন না। সকালবেলা 8:30 থেকে 8টা বা 9টার আগে আপনারা যে কাজটা করবেন, ধরেন যে সফট ফুড বা এগ ফুড বা শাকসবজি, লাল শাক বা পুঁই শাক, পালং শাক, যে শাকটা দেন, অথবা এগ ফুড, যে সফট ফুড জাতীয় যে খাবারগুলো আছে পাখিকে দিবেন, সেটা সকালবেলা পাখির খাঁচায় দিবেন। অন্য কোনো খাবার দিবেন না। এই খাবারগুলো আপনারা দুপুর 11:30 থেকে 12টা পর্যন্ত এই খাবারটা খাঁচার ভিতরে থাকবে। যদি আপনার পাখি কখনোই খাবার অভ্যাস না থাকে, হয়তো প্রথম 3 দিন 4 দিন বা 1 সপ্তাহ নাও খেতে পারে। সো ঘাবড়িয়ে যাবেন না, এটা নিয়ে কোনো আতঙ্ক হবার কিছু নেই। সমস্যা নেই না খেলে। এভাবে যখন 3 দিন 4 দিন যাবে, প্রতিদিন একই কাজ করবেন। সন্ধ্যাবেলা সব সিড মিক্স পানি বের করে রাখবেন, সকালবেলা সফট ফুডগুলো দিবেন। দেখবেন যে এভাবে কয়েকদিন ট্রাই করার পর দেখবেন যে পাখি নিজে নিজে খাওয়া শিখে গেছে, এই শাকসবজিগুলো খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে। এই একটাই ফর্মুলা আছে যাদের পাখি শাকসবজি খায় না। সো দুপুর 11:30 থেকে 12টা পর্যন্ত ওই সফট ফুড শাকসবজি ফলমূল দিয়ে রাখবেন, যেটা দিবেন। তারপরে এগুলো বের করে ফেলবেন, বের করে ফেলে দিবেন, এগুলো আর ব্যবহার করবেন না কিছুতেই। তারপরে যেটা করবেন, 12টা থেকে বাকি দিনের জন্য সিড মিক্স দিয়ে রাখবেন, তখন পানিটাও দিয়ে দিবেন ভালোভাবে। তাহলে দেখবেন যে আপনার পাখি খুব সুন্দরভাবে অভ্যস্ত হয়ে যাবে এই সফট ফুড শাকসবজি খাওয়ার জন্য। এই একটাই ফর্মুলা আছে, যাদের পাখি শাকসবজি ফলমূল খায় না, তাদেরকে এইভাবে খাওয়াতে পারেন। সো একদমই ইজি একটা সমাধান। তারপরেও যদি না বুঝেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর যাদের অন্য যে কোনো বিষয় নিয়ে সমস্যা আছে, বা কোনো ধরনের সিড মিক্স নিয়ে, সফট ফুড নিয়ে, যে কোনো মেডিসিন নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে গিয়ে চাইলেও আপনারা আমার সাথে মেসেজে কথা বলতে পারেন, পার্সোনালি যে কোনো বিষয় নিয়ে আমার সাথে শেয়ার করতে পারেন। অথবা যে কোনো পাখির বিষয়ে দর দাম, কোনো বিষয় যদি জানতে চান, ব্রিডিং টিপস, মেডিসিন, তো যে কোনো বিষয় নিয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই সেটা রেসপন্স করব। আর সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। তো আশা করেছি যাদের বাকি সফট ফুড শাকসবজি ফলমূল খায় না বা অভ্যস্ত না, তারা কি করবেন, কিভাবে এটা সমাধান করবেন, আশা করি সমাধান পেয়ে গেছেন। তারপরও যদি কোনো সমস্যা হয়, পাখিকে না খেতে চায়, আমাকে অবশ্যই জানাবেন। পরবর্তীতে কি করতে হবে আমি সেটাও বলে দিব আপনাদেরকে। তবে আমার মনে হয় না আর কোনো ফর্মুলা বা আর কোনো ক্রাইটেরিয়া আপনাদেরকে ইউজ করতে হবে। এই একটা ফর্মুলা ইউজ করেন, অবশ্যই অবশ্যই আপনাদের পাখি শাকসবজি ফলমূল সব খাবারই খাবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার পাখিও যেন ভালো থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ব্রিডিং সিজন চলছে, দোয়া করি সবাই যেন ভালো একটা ব্রিডিং রেজাল্ট পান এই সিজন থেকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।